হ্যালো এভরিওয়ান, এতদিন দেখেছেন একটি এক্সকাভেটর দিয়ে মাটি কাটা সহ বিভিন্ন রকম কনস্ট্রাকশনের কাজ করা হয়। তো আজকে দেখতেছেন একটি এক্সকাভেটর দিয়ে একটি ম্যানকে লোড করে উপরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এক্সকাভেটর একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন যন্ত্র, এটি দিয়ে খুব সহজেই কঠিন কাজ অনায়াসে করা যায়। দেখতেই পাচ্ছেন আমাদের এই ভাইকে অলরেডি সে নিচ থেকে উপরে নিয়ে গেছে। আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক তো অবশ্যই পেতেই পারি। আর হ্যাঁ, অন্যদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।